এই ভিডিওতে এমন একটা অ্যাম্পলিফায়ার বানিয়ে দেখাবো যেটা আপনি একটা স্পিকার দিয়ে একটা 25 টাকার 5 ভোল্ট মডিউল সার্কিট দিয়ে তৈরি করতে পারবেন। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।